হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোবাইল ফিচার্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে প্রতিদিনের ন্যায় আবার হাজির হলাম নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি এতটাই ইন্টারেস্টিং যে যারা নতুন নতুন আইফোন নেন, আইফোনের যে টোনটা আছে, কল আসলে যে টোনটা বেজে ওঠে ওই টোনটা দিতে জানেন না, দেখিয়ে দিব কিভাবে ওই টোনটাকে অ্যানাবেল করবে, আপনার মোবাইলে সেট করবেন তাই দেখিয়ে দিব। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন এসে থাকা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল বাটনটি কল করে দিবেন, আমার পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আইফোন রিলেটেড এরকম আরও অনেক ভিডিও আমার মোবাইলে আছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন, আপনাদের উপকার হবে অনেক। সো ভিডিও শুরু করার আগে প্রথমে চলে যাবো আমরা সেটিংস অপশনে। সেটিংসে ক্লিক করার পর আর স্ক্রল করে একটু নিচের দিকে আসলে দেখবেন সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্স নামে একটা অপশন আছে, সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্স। এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখুন ভলিউম ফুল আছে, কিন্তু রিংটোন দেখুন প্রথমেই রিংটোন অপশনটা আছে, প্রথমেই রিংটোন, এই রিংটোনে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস থাকবে আপনাদের সামনে। সো এবার দেখুন ভয়েসটা কিন্তু অনেক ছোট। এগুলো ছাড়াও আপনার যেটি অরিজিনাল আইফোনের ভয়েস, স্ক্রল করে নিচের দিকে আসলে দেখবেন ওপেনিং নামে একটি অপশন আছে, ওপেনিং নাইট আউটের পাশে দেখবেন ওপেনিং প্লে টাইমের উপরে ওপেনিং ক্লিক করুন। দেখুন অলরেডি স্টার্ট হয়ে যাবে এটা। জাস্ট ওখানে ক্লিক করার পর ব্যাকে দিবেন আর পাওয়ার বাটনটা যদি কম থাকে বাড়িয়ে দিবেন। দেখুন অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আপনারা এখন দেখুন যে আপনাদের কাজটি হচ্ছে নাকি। আপনারা যদি টেক্সট মেসেজের টোনটিও চেঞ্জ করতেছেন তাহলে জাস্ট মেসেজে ক্লিক করার পর এখান থেকে আপনারা টোনটি, আপনার যে টোনটি ভালো লাগে ওটি সিলেক্ট করতে পারবেন। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পাশে থাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি কল করে দিবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এতটুকু পর্যন্তই। আল্লাহ।